এক যে ছিল রাজা, ভেনিসের রাজা। আজ ভেনিসের এক রাজত্বের গল্প আপনাদের বলবো। সমুদ্রের বুকে দাঁড়ানো এক অদম্য নগরী, নৌবাণিজ্যে সমৃদ্ধ, শক্তিশালী আর স্বাধীন। আর সেই শক্তির কেন্দ্রে ছিল এক রাজপ্রাসাদ, ডজেস প্যালেস। অনেক শতাব্দী আগে, যখন পৃথিবীর মানচিত্রে ভেনিস ছিল এক অপ্রতিদ্বন্দ্বী সমুদ্র শক্তি, তখন জনগণের ভোটে নির্বাচিত হয়ে এক শাসক এই শহরকে নেতৃত্ব দিতেন। তার নাম ডোজ। কিন্তু তিনি ছিলেন না কোনো সর্বেসর্বা রাজা। ভেনিসের আইন ছিল কঠোর। ডোজ শাসন করবে, কিন্তু জনগণের মতই হবে শেষ কথা। ভেনিসের হৃদয়ে দাঁড়িয়ে আছে এক রাজকীয় স্মৃতি। এখানে থাকতেন রাজা ডোজ। ভেনিসের শাসক বলা চলে তাকে। রাজা নয়, কিন্তু ক্ষমতার চূড়ায় বসতেন। সোনালি সিঁড়ি বেয়ে তিনি শাসন করতেন সমুদ্র বিজয়ীদের সাম্রাজ্য। এখানেই ঠিক হতো যুদ্ধ, শান্তি, বিশ্বাস আর বিশ্বাসঘাতকতার সিদ্ধান্ত। ডজেস প্যালেস ছিল ডোজের বাসভবন। সেখানে তিনি বিদেশি রাষ্ট্রদূতদের সাথে কূটনীতি করতেন, চিনতেন শত্রু মিত্রকে এবং পাহারা দিতেন ভেনিসের স্বাধীনতাকে। প্রাসাদের সোনালি সিঁড়ি বেয়ে উঠে যেতেন তিনি, আর তার প্রতিটি পদক্ষেপ বলতো, এ শহর শুধু আমার নয়, সমুদ্র বিজয়ীদের। বিশাল হল ঘরে একত্র হতো ভেনিসের প্রতিনিধিরা, যেখানে ঠিক হতো সাম্রাজ্যের ভবিষ্যৎ। কারো বিরুদ্ধে অভিযোগ উঠলে প্রাসাদের ভেতরেই হতো তার বিচার, আর অপরাধীকে নিয়ে যাওয়া হতো এক সরু সেতু পেরিয়ে, যার নাম ব্রিজেস অফ সাই, নিঃশ্বাসের সেতু। শেষবারের মতো খোলা নীল আকাশের দিকে তাকিয়ে কারাগারে ঢোকার আগে বন্দীরা গভীর দীর্ঘশ্বাস ফেলত। এই জন্যই এই সেতুটির নাম ব্রিজেস অফ সাই। মার্বেলের সাদা প্রাচীর, খিলান আর স্তম্ভের কাব্যিক ছন্দ, এ যেন রূপকথার প্রাসাদ। প্রতিটি দেওয়ালে আঁকা আছে সেনাপতি, যুদ্ধ, বিজয়ের গল্প। টিনটোরেটো, বেলিনি, ভেরানেসে শিল্পীরাও যেন লিখে গেছেন ভেনিসের ইতিহাস। ইতিহাস সহজ ছিল না। আগুন এসে বহুবার গিলে ফেলেছে রাজকীয় কক্ষ, কিন্তু ভেনিসের মতোই এই প্রাসাদ পুনর্জন্মের প্রতীক। প্রতিবার আগুন পেরিয়ে আরো গৌরবময় রূপে ফিরে এসেছে ডজেস প্যালেস। 1800 শতকের শেষে যখন ভেনিসের স্বাধীনতা হারায়, ডোজের সিংহাসনও চিরতরে শূন্য হয়, কিন্তু এই প্রাসাদটি এখনো দাঁড়িয়ে আছে, শাসনের প্রমাণ, গৌরবের স্মৃতি আর সময়ের সবচেয়ে বড় সাক্ষী হয়ে। যদি কখনো ভেনিস যাও, এই প্রাসাদের সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে নিঃশ্বাস নেবে। হয়তো শুনতে পাবে ডোজের গোপন ফিসফিসানি, ভেনিস বেঁচে আছে, আমিও।